হেই গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। আর গাইস, ভিডিওর শুরুতে আমি দেখে ফেলেছি আজকের কালেক্টিং বাস্কেট, একটা প্লাস্টিকের তৈরি বল। তো এই বলের মধ্যে কিন্তু আমি বিভিন্ন ভেহিকেল কালেক্ট করে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দেবো। আর গাইস, আমি কিন্তু সারপ্রাইজলি একটা ফুটবল পেয়ে গিয়েছি। তো এই ফুটবলটি রেখে এর পাশে যেহেতু দেখে ফেলেছি আজকে প্রথম একটা টয় ভেহিকেল, একটা মিনি সাইজের টয় ডাম্প ট্রাক মেটাল কোয়ালিটির এই ভেহিকেলটাকে আমি নিয়ে নিচ্ছি আমার এই কালেক্টিং বলটার মধ্যে। আর এর পাশে কিন্তু দেখে ফেলেছি একটা রেড কালারের মোটর বাইক। আর এই মোটর বাইকটা কিন্তু একটা রেসিং বাইক, খুবই চমৎকার বিল্ড কোয়ালিটি, যদিও প্লাস্টিকের তৈরি, বাট খুবই চমৎকার এই ভেহিকেলটা। তো নিয়ে নিচ্ছি আমার সাথে। আর এরপরে কিন্তু এই দিকটাতে একটা প্লাস্টিকের নোংরা বস্তার উপর দেখে ফেলেছি একটা লন্ডন সিটি সাইট সিইং ভেহিকেল, একটা ডাবল ডেকার বাস মেটাল বডির। তো রেখে দিচ্ছি বাস্কেটে। আর এরপরে কিন্তু আমি কিছু ব্রেকের উপর দেখে ফেলেছি একটা বাস ভেহিকেল, পিঙ্ক কালারের 6 চাকার একটা গ্রিন লাইন ট্যুর বাস, যার গায়ে রয়েছে চমৎকার কিছু স্টিকার। আর এই ভেহিকেলটা কিন্তু বেশ পুরনো, কারণ আমরা এই ভেহিকেলের স্টিকারগুলো দেখলেই বুঝে যাব। রেখে দিই বলের মধ্যে। আর এরপরে কিন্তু আবারও ব্রেকের উপর একটা কনস্ট্রাকশন টয় ভেহিকেল, আর এটা কিন্তু হেভি ওয়েটের, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। আর এই ভেহিকেলটা হচ্ছে একটা কনক্রিট মিক্সার ট্রাক। তো তোমরা দেখে নাও এই ভেহিকেলটাকে। আর এই ভেহিকেলের চাকাগুলো একটু দেখো কত চমৎকার, আসলে সব মিলিয়ে দারুণ এই ভেহিকেলটা। তো নিয়ে নিচ্ছি। আর এরপরে কিন্তু বালুর মধ্যে রয়েছে একটা ফুড কার, পার্পেল কালারের একটা ফাস্ট ফুড কার, হেভি প্লাস্টিক মেট। আর গাইস দেখো এই ভেহিকেলটার গায়ে কিন্তু খাবারের বেশ কিছু স্টিকার রয়েছে, আর পেছনের দিকে রয়েছে একটা নাম্বার প্লেট। সব মিলিয়ে দারুণ একটা ফুড কার। আর গাইস, এবার কিন্তু আমি একটা এয়ার ভেহিকেল দেখে ফেলেছি। আর এই হচ্ছে সেই এয়ার ভেহিকেলটি, একটা টয় এয়ারপ্লেন, প্লাস্টিকের তৈরি একটা টয় ভেহিকেল। আর এটা হচ্ছে একটা এয়ার ভেহিকেল, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। তো নিয়ে নিচ্ছি এই ভেহিকেলটাকে। আর এরপরে কিন্তু আমি দেখে ফেলেছি একটা রেড কালারের ভেহিকেল। আর এই ভেহিকেলটা কিন্তু একটা সিটি বাস, মেটাল কোয়ালিটির, হেভি ওয়েটের, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, একটা সিটি বাস, লাক্সারিয়াস সিটি বাস, যা রয়েছে 4টি চাকা। আর গাইস, এবার কিন্তু আমি একটা সাদা পাইপের মধ্যে দেখে ফেলেছি একটা বিশাল সাইজের ভেহিকেল। আর এই ভেহিকেলটা কিন্তু একটা মোটু পাতলু কন্টেইনার ট্রাক, ইয়েলো বডির, 8টি চাকা রয়েছে এই ভেহিকেলটার। আর মোটু পাতলুর বেশ কিছু স্টিকার, একেবারে চমৎকার একটা ভেহিকেল। তো এই 8 চাকার ভেহিকেলটাকে রেখে দিচ্ছি বলের মধ্যে। আর এরপরে খুঁজতে শুরু করে দেব আমার পরবর্তী একটা ভেহিকেল। আর পরবর্তী ভেহিকেলটা হচ্ছে একটা টপ রেসিং বাইক, গ্রিন কালারের প্লাস্টিকের তৈরি, একটা কালারফুল ভেহিকেল, যার সাথে রয়েছে রেড এবং ব্লু কালারের একটা কম্বিনেশন। তো নিয়ে নিচ্ছি। আর এরপরে কিন্তু এই দিকটাতে দেখে ফেলেছি একটা ডাবল ডেকার বাস, স্কাই ব্লু কালারের একটা নিউ প্রোডাক্ট, একেবারে নতুন একটা বাস ভেহিকেল, প্লাস্টিকের তৈরি ডাবল ডেকার বাস। আর এরপরে কিন্তু আমি শুকনো পাতার উপর দেখে ফেলেছি আমার পরবর্তী একটা ভেহিকেল। আর এই ভেহিকেলটা কিন্তু বেশ রিয়েলিস্টিক, 6 চাকার ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি একটা ট্যাঙ্ক ট্রাক, যার গায়ে কিন্তু বেশ কিছু ডিসক্লাইমার রয়েছে, খুবই চমৎকার একটা ভেহিকেল। আর এই ভেহিকেলটাকে নিয়ে আমি কিন্তু এবার এই দিকটাতে চলে যাব। আর এই দিকটাতে দেখে ফেলেছি একটা সস্তা মানের প্লাস্টিক দিয়ে তৈরি বাইসাইকেল, খুবই কালারফুল একটা ভেহিকেল, রিয়েলিস্টিক করার সর্বোচ্চ চেষ্টা হয়েছে এই ভেহিকেলটার মধ্যে। তো রেখে দিই। আর এবার কিন্তু আমি কলা গাছের একেবারে উপরের দিকটাতে দেখে ফেলেছি একটা R17 মডেলের বাইক ভেহিকেল। আর এই বাইকটা কিন্তু একটা রেসিং বাইক, খুবই চমৎকার একটা রেসিং বাইক।
তো রেখে দিচ্ছি বাস্কেটটার মধ্যে। আর এবার কিন্তু আমি বালুর উপরের দিকটাতে দেখে ফেলেছি একটা মিলিটারি ভেহিকেল। আর এই মিলিটারি ভেহিকেলটা হচ্ছে একটা ট্রান্সপোর্টেশন কাভার্ড ভ্যান, যা রয়েছে রেড এবং গ্রিন কালারের একটা কম্বিনেশন। 6 চাকার এই ভেহিকেলটাকে রেখে আমি এবার একটু নিয়ে নিব একটা পুলিশ বাইক, একবারে রিয়েলিস্টিক একটা পুলিশ বাইকের আদলে গড়া টয় পুলিশ বাইক। আর এই বাইকটা কিন্তু খুবই ইমপ্রেসিভ একটা লুক রয়েছে, যদিও বেশ পুরনো এই ভেহিকেলটা, তবু আমি নিয়ে নিচ্ছি আমার বলের মধ্যে। আর এবার কিন্তু আমি খুঁজতে শুরু করে দেব আজকের শেষ ভেহিকেল। আর আশা করি আমি এই বস্তার মধ্যে কিছু একটা খুঁজে পাবো। আর গাইস, আমি কিন্তু পেয়ে গিয়েছি আজকের শেষ ভেহিকেল, একটা সুপার হিরো অ্যাভেঞ্জার সিরিজের স্পাইডারম্যান ক্যারেক্টারের একটা বাস। আর এই বাসটা কিন্তু প্লাস্টিকের তৈরি, ব্লু কালারের এই টয় বাসটা খুবই চমৎকার। তো এই ভেহিকেলটাকেও বলের মধ্যে রেখে আমি সবগুলো ভেহিকেল বালুতে ঢেলে দিচ্ছি। আর শেষবারের মতো তোমাদের একটা শর্ট ইন্ট্রোডিউস করে দিব, তোমরা দেখে নাও কি কি ভেহিকেল আসলে আজকে আমি খুঁজে পেয়েছি আর তোমাদের সাথে ইন্ট্রোডিউস করার সর্বোচ্চ চেষ্টা করেছি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।